এটা হচ্ছে R15 ভার্সন 2 ইন্ডিয়ান ভার্সন। আপনার এটা রেগুলেটর পানি একেবারে শুকায় গেছে, তো যে চালক সে শুধু চালাইছে আর পানিতে খেয়াল করে নাই। আর মোবিল চেঞ্জ করার পরে গাড়ি হিট হয়ে আর এটা উনি বারবার মোবিল চেঞ্জ করছে, কিন্তু মোবিল চেঞ্জ করছে ঠিকই, কিন্তু রেগুলেটর পানি চেঞ্জ করেনি, যে কারণে এই প্রবলেম। খুলে দেখি যে রেগুলেটর পানি নেই, এই যে আপনার যে দেখেন একটু বিন্দু পরিমাণে পানি নেই, পানি একেবারে প্রপারলি শুকিয়ে গেছে। আমাদের বাইকের সাউন্ডের অন্যরকম চেঞ্জ ছিল, সমস্যা ছিল, অন্যরকম একটা নয়েজ করতো। এখন গাড়ি প্রপারলি